850 ফ্রিজ। আচ্ছা, এটা হচ্ছে 1B6 মডেল। এটা প্রাইস হবে 26,990 টাকা। উপরে ডিপ নিচে নরমাল, ছোট ফ্যামিলির জন্য আপনারা চাইলে এই ফ্রিজটা দেখতে পারেন। 295 লিটারের ফ্রিজ। এটার প্রাইস হচ্ছে 45,490 টাকা দাম। 36,400 টাকা মাত্র কিন্তু ফ্রিজটা নিতে পারবেন। এখানে একটা ভেন্ট দেওয়া হয়েছে যার ফলে সবজি ঘামবে না। আমাদের কাছে নন ফ্রস্টেড ওয়ালটনের সব কালেকশন আছে, ছোটও আছে। এটাও ডিসপ্লে আছে আইডি, এটা ইন্টারনাল ডিসপ্লে। আচ্ছা, এটা ভেতরে ডিসপ্লে হবে। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা ফ্রিজের কালেকশন দেখাবো। দর্শক যারা ফ্রিজ নিতে চান, ওয়ালটনের ফ্রিজে আপনারা চমৎকার কিছু ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। আমরা রায়হান ইলেকট্রনিক্স, মালিবাগ, চৌধুরীপাড়া, আবুল হোটেলের এখানে রয়েছে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর ফ্রিজে 2024 সালে ভাই আপনারা 20% ডিসকাউন্ট দিচ্ছেন। 2024 সালে আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা, তো রায়হান ভাই আমাদের সাথে আছে। ভাই অনেকেই আমরা দেখি যে 22% বা 23% ডিসকাউন্ট দিচ্ছে, এটা আসলে কিভাবে? এটা অ্যাকচুয়ালি সম্পূর্ণ ফেক একটা ব্যাপার। অ্যাকচুয়ালি ধরেন এই ফ্রিজটার দাম 50,000 টাকা। আচ্ছা, তো ওরা অনেকেই দেখবেন যে ম্যাক্সিমাম খেয়াল করে দেখবেন যারা এই ধরনের ব্লগগুলো করে বা ভিডিও করে, দেখবেন যে তাদের শোরুমে ফ্রিজে রেটই লাগানো নাই। আচ্ছা, তো আপনারা যখন যাবেন কনফিউশনে ফেলে দিবে তারা, যে এটার দাম 40,000 বলবে 55,000। আবার আরেকটা দেখবেন দাম বলতেছে যে জেনুইন দাম বলবে এটা 40,000 বলবে, আরেকটা যা বলবে 43,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা করে তারা দেখা গেছে 22% দিচ্ছে, প্রাইস বাড়িয়ে বা প্রাইস বাড়ায় দেয়। এটা 280 লিটার, ওরা বলতেছে 285 লিটার। আর ম্যাক্সিমামে খেয়াল করে দেখবেন যে প্রাইস নাই, একটা ফ্রিজের গায়েও তারা প্রাইস লাগায় রাখে না। কিসের ভয় তাদের? আচ্ছা আচ্ছা, আমার শোরুমে তো আমি কোনোদিন ফ্রিজের প্রাইস খুলি নাই। দেখেন সবগুলোর কিন্তু, কারণ আমার শোরুমে প্রতিটা ফ্রিজের প্রাইস চ্যালেঞ্জ করা। আচ্ছা আচ্ছা, অনলাইনে যে রেট আছে আমার এখানে সেই রেটটাই লাগানো থাকে। আমরা ফ্রিজের প্রাইস ট্যাগ খুলে রেখে ভিডিও বা বিজ্ঞাপন দেই না যে 22% দিব 25% দিব। আচ্ছা, তো ফ্রিজের প্রাইস লাগিয়ে রাখেন। আপনি যদি ডিসকাউন্ট বেশি দেন তো ফ্রিজের প্রাইস লাগিয়ে রাখেন। আচ্ছা, তো অনলাইন থেকে যাচাই করতে পারবে কাস্টমার যেটা দামটা সেম আছে কিনা। সর্বোচ্চ এখন আপনারা 22%, সর্বোচ্চ আমরা 20% ডিসকাউন্ট দিব সর্বোচ্চ। কিছু কিছু মডেলে 18%, ব্ল্যাক গুলা ডিজিটাল ডিসপ্লে গুলোতে আপনারা 18% পাবেন, আর অন্যগুলোতে 20% ডিসকাউন্ট। আচ্ছা, একটু ছোট থেকে শুরু করি আজকে। ছোট হলো 850 থেকে ওয়ালটনের লাস্ট সাইজ আর কি, এটা 850 ফ্রিজ। আচ্ছা, এটা হচ্ছে 1B6 মডেল। এটা প্রাইস হবে 26,990 টাকা। এটা কিন্তু 20% ডিসকাউন্টই পাবেন। 20% ডিসকাউন্ট দিয়ে দাম আসবে 21,600 টাকা। 21,600 টাকা। ওকে, উপরে ডিপ নিচে নরমাল, ছোট ফ্যামিলির জন্য আপনারা চাইলে এই ফ্রিজটা দেখতে পারেন। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড প্রতিটার সাথেই পাবেন। আচ্ছা, ওকে, এর থেকে একটু বড় যদি কেউ নিতে চায় তাহলে 950 ফ্রিজ নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার 144 লিটারের ফ্রিজ। এটা 144, নরমালটা মানে ওটা সেম, বাট নরমালটা শুধু একটু বড়। আচ্ছা, ওটাতে একটা তাক ছিল 850 তে, যারা একটু বড় চান ফ্যামিলিতে ইউজের জন্য সেই ক্ষেত্রে নরমালি দুইটা তাক পাবে। এটা দিয়ে মোটামুটি একটা সংসার চলা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা 28,990 টাকা প্রাইস। এটা কিন্তু ডিসকাউন্ট দেখেন আমাদের এখানে লেখায় কোনটা আছে 28,990 টাকা। 28,990, 28,990 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিয়ে 23,200 টাকা। এখন এটাকে যদি আমি প্রাইস না লাগায় রাখি, কাস্টমারের পক্ষে কিন্তু সবগুলো ফ্রিজের প্রাইস আগে থেকে মুখস্থ করা সম্ভব না, এবং অনলাইন থেকে বের করে দেখা সম্ভব না। আচ্ছা আচ্ছা, আমাদের কিন্তু প্রতিটা প্রাইস লাগানো আছে। তো আপনারা কিন্তু কনফিউশন হয়ে যাবেন যে অ্যাকচুয়ালি এটার দাম কত, এটার পরে এটার দাম কত, কিন্তু কনফিউশন হয়ে যাবেন। যাওয়ার পরে এটা 5 বেশি চালান। আচ্ছা, বললাম যে ডেলিভারি ফ্রি দিব, 21% দিব, 22% দিব, এগুলো কিন্তু প্রতারণা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সো ওকে। প্রাইস অবশ্যই দেখে, যেখান থেকে কিনো না কেন প্রাইস দেখে শুনে বুঝে কিনো, আর শোরুমে ঢুকে দেবেন শোরুমে প্রাইস লাগানো আছে কিনা। আচ্ছা, আমি যেমন লাগিয়েছি আপনারা সবাই প্রাইস লাগিয়ে 20% ডিসকাউন্টে সেল করেন। ওকে, আচ্ছা, এই পাশে আমরা এটা দেখলাম। এরপরে যদি আমরা দেখি, এরপরে হচ্ছে 1050। এটা হলো 1F3 মডেল। এটার প্রাইস হচ্ছে 32,490 টাকা দাম। এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসবে 26,000 টাকা নিতে পারবেন এটা। আচ্ছা, 176 লিটারের একটা ফ্রিজ, 176 লিটার। এটা আপনারা দেখতে পারেন, উপরে ডিপ নিচে নরমাল। এটা 50-50 অর্ধেক আর কি। 50-50 এটার ভিতরে আমাদের কাছে 2 থেকে 3টা কালার আছে। এটার প্রতিটার ভিতরে মোটামুটি 2 থেকে 3টা কালার রাখার চেষ্টা করি। অনেক সময় কালার থাকে, অনেক সময় কালার থাকে না। আচ্ছা, আর 950 পরে সাইজ হচ্ছে আপনার 1150 আর কি। এই যে এই পাশে আছে 10 এর পর হচ্ছে 11টা আপনারা দেখতে পারেন। 11 লিটারটা হচ্ছে 176 লিটার। এটার কিন্তু এমআরপি 33,990 টাকা আমাদের গায়ে দাম লাগানো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা ফ্রিজের গায়ে দাম লাগানো আছে আমাদের। এটা উপরে ডিপ নিচে নরমাল, উপরে ডিপ নিচে নরমাল 10 এর মতো, বাট এটা পাশে একটু চওড়া। এটা পাশে একটু চওড়া। এটার প্রাইস 33,990 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 27,200। 11 এর পরে সাইজ হচ্ছে 1250 ফ্রিজ। আচ্ছা, 1250। এটা হচ্ছে 219 লিটারের ফ্রিজ। 219 লিটার সিলভার কালার, যদি কেউ ফ্লাওয়ারের ভিতরে চাও সেটাও নিতে পারবেন। এটা এমআরপি প্রাইস হচ্ছে 37,790 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 20% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 30,300 টাকা। এবং এটাতে কিন্তু ডিপে লাইট পাবেন এবং আর্টেক কুলিং সিস্টেম, যেটা ডোর থেকে কুলিংটাকে ধরে রাখে। ডোরে কিন্তু কোনো পাওয়ার সিস্টেম না, এখান থেকে কোনো কিছু নাই যেটা এটা থেকে কুলিং ছাড়বে। আচ্ছা, ভুল বুঝবেন না, ডোরের ভিতরে একটা কয়েল থাকে যার মাধ্যমে কুলিংটাকে বেশিক্ষণ ধরে রাখতে পারে আর কি। ওকে, তো এটাও আপনারা দেখতে পারেন দর্শক, যাদের যেটা পছন্দ। এবং সবগুলোর সাথে তো কম্প্রেসারের 10 বছরের, কম্প্রেসারের 12 বছরের গ্যারান্টি। এখন তো 12 বছর বাড়ানো হয়েছে। এখন কম্প্রেসার 12 বছর গ্যারান্টি এখানে লিখাই থাকে।
12 বছর গ্যারান্টি লেখা থাকে প্রতিটার সাথে। আচ্ছা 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 ওকে। এই পাশে আরো একটা মডেল, এটা হচ্ছে আপনার 13.5, 12 পর হচ্ছে 13.5, এটা 2EO মডেল। এটা আপনার এটা 40,990 টাকা দাম, আফটার ডিসকাউন্টে 33,000 টাকা দাম পড়বে। এটা আর হচ্ছে এই যে আইটাস ফ্রিজ 2D4, এটা লিটার হচ্ছে 244 লিটার। এটা সিলভার কালার একটা ফ্রিজ, এলিগেন্স ডিজাইন দেওয়া, আপনার উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা এটাও দেখতে পারেন। এটার প্রাইস তো বললাম 39,790 টাকা দাম, এটা আফটার ডিসকাউন্ট আসবে মাত্র 32,000 টাকা। আচ্ছা এরপরে যদি আমরা যাই, মোটামুটি ওয়ালটনের সব ধরনের ফ্রিজ, ফ্রস্ট নন ফ্রস্ট যত সাইজেরই চান না কেন আমাদের কাছে আছে। এবং আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু গত 10 বছর আগে থেকে আমাদের শোরুমে প্রতিটা ফ্রিজের প্রাইস কিন্তু ইনশিওর করাই থাকে, ইনভার্টার লেখাই থাকে, 12 বছর গ্যারান্টি লেখা থাকে। তো আরেকটু ক্লিয়ার করি কাস্টমারদেরকে, আমি হয়তো অনেক কথা বলছি কারণ ইদানিং অনেকেই কনফিউশন ভিডিও তৈরি করছে এর জন্য, এবং জানার দরকার হচ্ছে যে আমরা 20% ডিসকাউন্টটা কীভাবে দিচ্ছি। অনেকেরই কোশ্চেন থেকে ফোন করে 20% ডিসকাউন্ট ভাবটা কীভাবে দেন। আমরা একটু লাভটা কম করি, এছাড়া কিছুই না। আর অনেকে শোরুম থেকে বলে যে বিগ্রেড প্রোডাক্ট দিচ্ছে বা কম দামি প্রোডাক্ট কিনে দিচ্ছে। বিগ্রেড প্রোডাক্টে কিন্তু কখনোই মালের গায়ে 12 বছর ওয়ারেন্টি লিখে থাকবে না। আচ্ছা অফিসিয়াল প্রোডাক্টে কিন্তু এরকম ওয়ারেন্টি কার্ড থাকে না, ওগুলো তো থাকে সাইফুল ভাই। আচ্ছা কিন্তু ওয়ারেন্টি কার্ডে লেখা থাকে আপনার 3 বছরের ওয়ারেন্টি কম্প্রেসার মানে না মানে। আচ্ছা আচ্ছা ওকে 3 বছর থাকে, আমাদেরগুলো কিন্তু কম্প্রেসারে 12 বছর গ্যারান্টি লেখা আছে। ওগুলো কিন্তু দেখা যায় আপনি এটা দেখে নেবেন, এবং এই ওয়ারেন্টি কার্ডের জল ছাপ থাকে যে ডিসকাউন্ট প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো যেহেতু আমাদেরটা কিন্তু অফিসিয়াল, আপনি ওয়ালটন প্লাজাতে যেই শোরুমে যেই প্রোডাক্টগুলো পাবেন আমাদের কিন্তু সেম প্রোডাক্টটা, জাস্ট আমরা প্রফিটটা কম করি কাস্টমারের যেন নিতে পারে। মাঝে মাঝে আমরা সুযোগটা দেই কাস্টমারদেরকে, এবং রায়হান ইলেকট্রনিক্স বরাবরই দিয়ে আসছে, আগেও দিচ্ছে, এখন আমরা দিচ্ছি। এই ফ্ল্যাট ডিসকাউন্টটা কিন্তু শীতকালে থাকে, গরমের সময় কম বেশি হয়, প্রাইসটা একটু চেঞ্জ হয়। এটা দেখে, এটা হচ্ছে ইনভার্টার একটা ফ্রিজ 2 and 5। আচ্ছা এটা 17.5 সিফটি অনেকে বলে, এটা লিটার হচ্ছে, লিটারই এখন ফ্রিজ বিক্রি হয় 295 লিটারের ফ্রিজ। এটার প্রাইস হচ্ছে 45,490 টাকা দাম, 36,400 টাকা মাত্র কিন্তু ফ্রিজটা নিতে পারবেন। ডিজাইনটা যেমন সুন্দর, ভিতরটা দেখেন। ওকে ভিতরটাও সুন্দর, এটাও আপনারা দেখতে পারেন যাদের পছন্দ হয়। সারা এই জিনিসগুলো কিন্তু নতুন চলে আসছে, আগে কিন্তু এইরকম ছিল না। এখানে একটা ভেন্ট দেওয়া হয়েছে যার ফলে সবজি ঘামবে না। আচ্ছা আপনি খেয়াল করে দেখুন, সময় শাকসবজি রাখলে কিন্তু ঘেমে যায়, এটার কারণে কিন্তু ঘামবে না, পসিবল থাকবে না আর কি। হ্যাঁ এবং এটা ট্রেটা এখানে একটা বড় দেওয়া হয়েছে, বড় বড় কোক 2 লিটার 2.5 লিটার কোকের বোতলগুলো কিন্তু ইজিলি এখানে রাখতে পারবেন। আচ্ছা ওকে চমৎকার, এটাও দেখতে পারেন। এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে হচ্ছে, এটা ডিসকাউন্ট দিয়ে 36,400 টাকা। 36,000। আবার দেখেন এটা আপনার এমআরপি কিন্তু দেয়া আছে এখানে 47,990 টাকা, আর আমরা এটা কিন্তু 18% ডিসকাউন্ট দিব। 18% ডিসকাউন্ট দিয়ে 39,400 টাকা। এটা হচ্ছে স্মার্ট কন্ট্রোল 50-50 ক্যাপাসিটি। একটু এখানে দেখাই দেন, এখানে স্মার্ট কন্ট্রোল লেখাই আছে। হ্যাঁ আচ্ছা এটা স্মার্ট কন্ট্রোল, আপনারা যদি এখান থেকে দেখেন, হ্যাঁ এটা এই যে বাইরে কিন্তু এরকম স্মার্ট কন্ট্রোলের, এবং 50-50 ক্যাপাসিটি, 50-50 ক্যাপাসিটি কিন্তু এখানে ক্লিয়ার লিখেই আছে। 50-50 ফুল 50-50, কোনো কম বেশি নাই। আচ্ছা যারা বড় ডিপ দরকার, এগুলো পাশে ওয়াইড বেশি, ভিতরে কিন্তু লেন্থ অনেক বেশি, অনেক জায়গায় এটাও দেখতে পারেন। এবং ডিপের এগুলো কিন্তু খুলে ইউজ করা যায়। আপনি যারা বেশি মাল এখানে রাখছেন, ডিপ কিন্তু খুলে ট্রেগুলো খুলে ব্যবহার করতে পারবেন। এবং এটা কিন্তু যেমন 18% ডিসকাউন্ট বলেছি, এমআরপি কিন্তু লাগানো আছে। এমআরপি পরে কিন্তু 39,400 টাকা। আপনারা শোরুমে আসলে কিন্তু দেখবেন আমাদের প্রতিটাতে এমআরপি লাগানোই থাকে, লাগানো আছে। ওকে আচ্ছা এর পাশে এটা হচ্ছে নন ফ্রস্টের ফ্রিজ। এটা একটা ফ্রিজ হচ্ছে নন ফ্রস্টের, বড় নন ফ্রস্টটা একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনার আইস জমবে না, বডিতে আইস জমবে না, টোটালি নন ফ্রস্ট, মানে বডিতে কোনো ধরনের আইস জমবে না ভিতরে। ওকে অনেক ফ্রিজ একটা সাথে খাবার যেমন লেগে যায়, খাবারটা লাগবেও না এবং আপনার আইসও জমবে না। এটা 3H6 মডেল, এটা আগেও বিক্রি করেছি, এখনও ভালো বিক্রি হয়। এটা নন ফ্রস্টের ভিতরে রানিং একটা মডেল। আচ্ছা এটার প্রাইস হচ্ছে 60,990 টাকা। এটা বর্তমান ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 49,000 টাকা। 49,000 টাকায় আপনারা, আর ভিতরে ট্রে দেখেন নিতে পারবেন। হ্যাঁ ভেজিটেবল চেম্বার, চিলিং রুম একটা আছে, এখানে দই মিষ্টি খাবার এগুলো ব্যবহার করে মানুষ। আচ্ছা আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড তো থাকছেই। এবং আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু শোরুমের থেকে ইনটেক গোডাউনেও কিন্তু ইনটেক প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু ওখানে নিতে পারবেন। আর বড় বড় ফ্রিজ যারা চান, বড় বড় ফ্রিজে কিন্তু কালেকশনের শেষ নেই আমাদের কাছে। আচ্ছা আর একটা ফ্রিজ যেটা দেখাই, এটা একটু দেখাই, এটা হচ্ছে যারা ডিপ ফ্রিজ বড় চান, যে ওয়ালটন কিনবো বা ডিপটা বড় দরকার, দোকানদার ভাইরা বেশিরভাগ কিনে দই টই রাখতে হয়, দুধ রাখতে হয়, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা অনেক বড়। আচ্ছা এবং ডিপেও কিন্তু লাইট, এটা লাইট আছে। এটা ফেমাস একটা মডেল, নতুন আসছে। এটা 3D7 ডিজাইনটা নন ফ্রস্টের মতোই। 3D7 এটাও দেখতে পারেন, চমৎকার একটা মডেল। এটাতেও কিন্তু আপনারা 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন। এটা এমআরপি প্রাইস কিন্তু 48,690 টাকা, এটা আফটার ডিসকাউন্টে 39,000 টাকা কিন্তু কিনতে পারতেছেন। 39,000 টাকা নিতে পারবেন। আর এগুলো ডিজিটাল ডিসপ্লে যেগুলো চান 3D8, তারপর 3B0, এগুলোতে কিন্তু আমরা ফ্ল্যাট 18% ডিসকাউন্ট দেই। এবং ইনভার্টার টেকনোলজি, এগুলো কিন্তু বিদ্যুৎ খরচ খুবই কম এবং আল্ট্রা এনার্জি সেভার সিস্টেম করা। আচ্ছা তো এই ফ্রিজগুলো কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন শোরুমে পাওয়া যায় না, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং জেনুইন
যেই প্রাইসটা থাকে অনলাইনে, জেনুইন অনলাইন প্রাইস কিন্তু আমাদের শোরুমে অল টাইম লাগানো থাকে, সেখান থেকে আপনারা ক্যালকুলেশন করে 18% ডিসকাউন্টে আমাদের থেকে ফ্রিজ কিনতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন যাদের পছন্দ হয়। এগুলো সবগুলো ব্ল্যাকের সবগুলো মডেলে কিন্তু আমাদের এখানে আছে। আর যারা ডয়ার ফ্রিজ চান, এই যে যারা ডয়ার চান, ডয়ারের সিস্টেম হচ্ছে আইস ট্রে। আচ্ছা, এটা আরেকটা, এগুলো সম্পূর্ণ কিন্তু ফ্রস্ট ফ্রিজ, আপনার দই খাবার মিষ্টি এগুলো সব আলাদা আলাদা করে রাখতে পারবেন। হ্যাঁ আচ্ছা, মানে প্রতিটা সাথে মাছ আলাদা রাখছেন, মাংস আলাদা রাখতে পারবেন, আলাদা আলাদা বের, যেটা প্রয়োজন সেটা বের করতে। আর যদি মনে করেন ডয়ার বের করে ব্যবহার করবেন, আপনি তো সেটাও ব্যবহার করতে পারবেন, ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন। ওকে, এটা ডয়ারের একটা ফ্রিজ, এটা খুবই আনকমন একটা মডেল, আর সাইজও কিন্তু বড়, ছোট না কিন্তু। এটা লিটার কিন্তু 300 লিটার কাছাকাছি, প্রায় 293 লিটার, 3C3 মডেল। 3C3 এটার এমআরপি হচ্ছে আপনার 48,490 টাকা, আফটার ডিসকাউন্টে 39,000 টাকা ফ্রিজটা কিনতে পারবেন। 39 অনলি। এটা কিন্তু আমাদের কাছে अवेलेबल প্রোডাক্ট। আর ইন্টেরিয়রটা দেখেন ভাই, আচ্ছা দেখার মতো ইন্টেরিয়র হবে, এটাও আপনারা দেখতে পারেন। আপনার কোন মডেলের এত লাক্সারিয়াস ইন্টেরিয়র ওয়ালটনের মনে হয় না, ডাবল ডোর ছাড়া কোন মডেলে এত লাক্সারিয়াস ইন্টেরিয়র পাবেন আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই রেগুলেটর দেখেন, অন্যান্য রেগুলেটর এরকম তাপ মানে ভলিউমের মতো থাকে, রেগুলেটর সবকিছু অন্যরকম। এটা এলইডি লাইট হবে, সাদা কালারের, দেখার মতো ফ্রিজ একটা। আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন। এটার প্রাইস ডিসকাউন্ট দিয়ে, এটা প্রাইস ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 39,000 টাকা। 39,000 টাকা। আর যারা নন ফ্রস্ট নিতে চান, নন ফ্রস্টে কিন্তু বড় ফ্রিজ আমাদের কাছে দেখেন সাইফুল ভাই। আচ্ছা, নন বরাবরই সব সময় আমি রাখি নন ফ্রস্টের ফ্রিজগুলো, আমার কাছে দেখতেও ভালো লাগে, কোয়ালিটিও ভালো। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, আপনি 1 বছর কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস। এটা কিন্তু অল ওভার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন ফ্রিজ কিন্তু আপনারা সার্ভিস পাবেন। বাট আমরা কিন্তু ঢাকার বাইরে ফ্রিজ সেল করি না, অনলি ফর ঢাকা যারা আছেন তারা কিনতে পারবেন আমাদের থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো বড় ফ্রিজগুলো একটু দামটা বলে দিবেন যদি কেউ নিতে চায়। বড় ফ্রিজ দেখেন, এটা 5E5 মডেল, এটা বিশাল। আচ্ছা, এটা ডাবল ডোরের চেয়ে বড়। হ্যাঁ, ডাবল ডোরের চেয়ে বড়। আরেকটা বড় আমাদের কাছে, আরেকটা বড় আছে, আপাতত ডিসপ্লে না, এটা 5S5, ওইটাও আমাদের কাছে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলোতে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন 18%। 18%, এগুলো 18% ডিসকাউন্টে পাবেন, জেনুইন প্রাইস থেকে 18% ডিসকাউন্ট। ওই ফালতু প্রাইস থেকে না, দাম 5,000 টাকা বাড়ায় আপনাকে 25% ডিসকাউন্ট দিলাম, ওইরকম উল্টাপাল্টা ডিসকাউন্ট রায়হান ইলেকট্রিক্স কখনোই দেয়নি, এখনো দিবে না। আমি আগেও কিন্তু 20% দিছি, কখনো বাড়াইও নাই কমাইও নাই। 20% থাকে, আর নন ফার্স্টে আমার 18% থাকে। ওকে, এটার প্রাইস হচ্ছে 71,490 টাকা দাম, এটা আফটার ডিসকাউন্টে 58,700 টাকা। আর এর চাইতে ছোট যারা নিতে চান, ছোট নন ফার্স্ট, এই ফ্রিজগুলো কিন্তু উপরে রাখা দেখে এরকম অনেক বড় লাগতেছে, না হলে কিন্তু ছোট হবে, আর 6-7 ইঞ্চি ছোট, মানে ফ্যামিলি সাইজ হচ্ছে এটা। আচ্ছা, আমার বাসা, আমি এই ফ্রিজটা প্রায় আজকে 6 বছর উপরে ব্যবহার করতেছি, খুব ভালো সার্ভিস। ওকে। আর ডেকোরেশনটা এখন চেঞ্জ হয়েছে, এই ভেজিটেবল কি বলে সরি আইস কেসটা দেখেন, খুব সুন্দর কিন্তু, চমৎকার। তারপরে এটাও চেঞ্জ হয়েছে, মানে এখন ফ্রিজগুলো ব্র্যান্ডের সাথে ইন্টারন্যাশনাল যে থাইল্যান্ডের যে ফ্রিজগুলো আসতো শার্পের, স্যামসাং এর, তাদের সাথে কম্পেয়ার করার মতো আমার মতে। আচ্ছা, যদি আপনারা খুলে পাশাপাশি দেখেন যে না হ্যাঁ কম্পেয়ার করার মতো। ইন্টেরিয়র দেখেন, হয়তো ভবিষ্যতে টুইন কুলিংও চলে আসবে। আচ্ছা, ওয়ালটন যেভাবে আগে যাচ্ছে 100 টুইন কুলিংও চলে আসতে পারে, দেখবেন যে কোনো সময়। ওকে। তো কথা না বলে এটা প্রাইসটা বলে দিই। এটা লিটারটা হচ্ছে 512 লিটার, এটার এমআরপি হচ্ছে 67,490 টাকা, আফটার ডিসকাউন্টে 55,500 টাকা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি 500 লিটারের একটা ফ্রিজ যদি মানে ব্র্যান্ডিং এ কিনতে যান, স্যামসাং শার্প বা হিটাচির, আপনার প্রায় মোটামুটি 1 লাখ টাকার কাছাকাছি লেগে যাবে, সেই জায়গায় আপনি অর্ধেক দামে প্রায় 55,500 টাকা কিনতে পারতেছেন। এরকম করে সবগুলো কিন্তু নন ফ্রস্ট, এগুলো নন ফ্রস্ট। আচ্ছা, আমাদের কাছে নন ফ্রস্টের ওয়ালটনের সব কালেকশন আছে, ছোটও আছে। ওই গ্লাস ডোরের ভিতরে যে নন ফ্রস্ট চান ছোট, ওগুলোও কিন্তু আমাদের কাছে अवेलेबल আছে স্টোর রুমে। ডিসপ্লেতে দেখানো যায় না, আমাদের দোকান ছোট বিধে সব রাখতে পারি না। আচ্ছা, এছাড়া ডাবল ডোর, যারা ডাবল ডোরে আমাদের কাছে 3টা মডেল আছে। এখানে ডিসপ্লেতে অল টাইমে আমি একটা রাখি, আর বাকি 2টা মডেল আমাদের কাছে গোডাউনে থাকে, 6 এ 9। আর একটা আছে এটা ডিসপ্লে সহ, এটা ডিসপ্লে ছাড়া, এটাও ডিসপ্লে আছে আইডি, এটা ইন্টারনাল ডিসপ্লে। আচ্ছা, এটা ভেতরে ডিসপ্লে হবে। এটা হচ্ছে ডাবল ডোর আইডি মডেল, ডিসপ্লেটা ভিতরে, আরেকটা পাবেন সেম ডিসপ্লেটা বাইরে। আরেকটা আছে 6 এ 9, যেটা গ্লাসটা ওভাল গ্লাস, ওইটা আমাদের স্টোর রুমে আছে। প্রাইস কেমন আসবে ডাবল ডোর? ডাবল ডোর এটা হচ্ছে 91,990 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার 73,600 টাকা। 73,600 টাকা। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি লেখা আছে এখানে। আচ্ছা, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস, হোয়াইট ভোল্টেজ ডিজাইন। আর আমাদের ফ্রিজে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করতে হয় না। এবং আপনারা কোথাও থেকে ওয়ালটন ফ্রিজ কিনলে ওয়ালটন ফ্রিজে ভোল্টেজ স্টেবিলাইজার ঢাকার ভিতর ব্যবহারের জন্য নেবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে যাদের ভোল্টেজ 80 তে নেমে যায়, তারাই শুধুমাত্র ভোল্টেজ স্টেবিলাইজার কিনবেন, কারণ আমাদের ফ্রিজগুলো 140 ভোল্টেও কিন্তু রান চলতে পারে। আচ্ছা, এছাড়া ডিপ ফ্রিজও তো অফার, ডিপ ফ্রিজ আমাদের কাছে अवेलेबल আছে 300 লিটার, 255 লিটার, 205 লিটার। আমাদের এখানে 2টা ডিসপ্লেতে রাখি। আমার শোরুমে স্পেস মানে আসলে না বললেই না, জায়গাটা ছোট,
বাট আমাদের কাছে মাল স্টোর রুমে মাল আছে ভাই, যার যেটা প্রয়োজন, যত লিটার প্রয়োজন আসবেন, ডিসকাউন্ট পাবেন। আর ডিপ ফ্রিজও কিন্তু 18 থেকে 20% ডিসকাউন্ট কিন্তু থাকবে। ঢাকাতে ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট দেন? ঢাকাতে না, আমরা আপাতত ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি না, কারণ আমাদের এই টাকা নিয়ে আসার মতো লোক আপাতত নাই, আর ভ্যান ড্রাইভাররা নিয়ে আসতে চায় না। আচ্ছা, বাট আপনারা যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করেন, আর টাকা পেমেন্ট করার আগে অবশ্যই ভিডিও কলে কথা বলে আমার সাথে কিংবা মান্নানের সাথে কথা বলে দেন আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিলে শুধুমাত্র আমরা মাল পাঠাবো, আদারওয়াইজ কিন্তু আমরা কাউকে কোনো মাল দেই না, আবার অগ্রিম টাকা নেই না। আপনাদের শোরুমে সরাসরি আসতে হলে কিভাবে? আমাদের শোরুমে আসলে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের উল্টা পাশে ফুটওভার ব্রিজের নিচে, ফুটওভার ব্রিজের সিঁড়ির নিচে দোকানটা রায়হান ইলেকট্রনিক্স। আচ্ছা, সপ্তাহে 7 দিনে খোলা থাকে? সপ্তাহে মোটামুটি 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আর যারা নিতে চান শীতকালে কিন্তু ডিসকাউন্টটা ভালো আছে, সামনে রোজা আসবে, গরম পড়বে, ডিসকাউন্ট কমতে পারে। সো জেনুইন ডিসকাউন্টে প্রোডাক্ট কিনেন, এবং যেই শোরুম থেকে কিনেন কিনা দেখবেন যে ফ্রিজে প্রাইস লাগানো আছে কিনা, কারণ যারা এই উল্টাপাল্টা ডিসকাউন্ট দেয় ফ্রিজে প্রাইস লাগায় না। আচ্ছা, তো দর্শক যারা নিতে চান আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে ওয়ালটনের এই চমৎকার ফ্রিজগুলো রায়হান ইলেকট্রনিক্স থেকে নিতে পারেন।